হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা করবো কার আনবক্সিং ভিডিও, স্পোর্টস কার আনবক্সিং ভিডিও। তো এটা হলো মিউজিক 3D মডেল কার, আর এটাতে আছে রিচার্জেবল ব্যাটারি। তো এটা ব্যাটারিতেও চলে, চার্জেও চলে। আর এই যে এটা, আর এখন এটা আমরা আনবক্সিং করব। তো চলেন আমরা শুরু করি। আমি দুই হাত দিয়ে ধরতে পারছি না, তো আমি এক হাত দিয়ে করছি। ওই যে আমার এক হাতে এক হাতে আমার মোবাইল, তো আমি করতে পারছি না দুই হাত দিয়া, তো এক হাত দিয়ে করছি। আর এই যে এটা হলো এটা তার চার্জের। তো আর এই যে এটা রিমোট। এই যে আর গাড়িটা দেখেন, এটাতে তাহলে কি আমি কি যে ওই করতেছি। হ্যাঁ, আচ্ছা এই যে